আজকে আমরা দেখব হলো একটি পাথ ক্রিয়েট করা ট্রেন জেনারেটর মাধ্যমে, মানে ন্যাচারাল ট্রেন জেনারেটরের মাধ্যমে। তো আমরা প্রথমেই এইখানে প্রপসে যাব। প্রপস থেকে আমরা প্রপস ক্লিক করব এবং এইখানে আমরা চলে আসব নেচার ট্রেন জেনারেশনে। এইখান থেকে আমরা একটা প্লেন নিব 64x64। এটাতে আমরা ডাবল ক্লিক করব। এটা এখানে এসে ভিউপোর্টে বসবে। এবার আমরা এটাকে ডুপ্লিকেট করব, মাল্টি ডুপ্লিকেট। আমরা এক্স অক্ষের দিকে 0 করে দিব, ওয়াই অক্ষের দিকে 400 এবং ডুপ্লিকেশন আইটেম সংখ্যা আমরা 5 করে দিব বা প্রয়োজন অনুযায়ী করব। এবং আমরা এটাকে একটু কার্ভ করার জন্য একটুখানি রোটেট করে দিব এবং মুভ করে আমরা এইগুলোকে একটু ক্লোজ করে দিব। ওকে, এইবার আমরা এইখানে টেক্সচার অ্যাপ্লাই করব। টেক্সচার অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে চলে যাব মিডিয়ায়। সেখানে আমরা আসব ম্যাটেরিয়াল, নেচার ট্রেন জেনারেটর। এইখান থেকে আমরা খুঁজে নেব আমাদের প্রয়োজনীয় যে ম্যাটেরিয়ালটা আমরা এখানে ব্যবহার করব, সেই ম্যাটেরিয়ালটা আমরা এখান থেকে খুঁজব। এখান থেকে আমরা এই যে এটা আছে 6টা, আমরা এখানে একটার উপরে ক্লিক করে বা ড্রাগ এন্ড ড্রপ করে এখানে দিব, এখানে দিব, এইখানে অন্য আরেকটা দিব, এইখানে অন্য আরেকটা দিব, এইখানে অন্য আরেকটা দিব, এইখানে অন্য আরেকটা দিব। ওকে, এবার আমরা পথটা পেয়ে গেলাম। এইখানে এরকম। এখন আমরা এটাকে একটুখানি এডিট করব। প্লাগইনসে যাব, নেচার ট্রেন জেনারেটর আমরা একটা সিলেক্ট করে নেই। এখান দিয়ে যে কোনো একটা প্লেনকে আমরা সিলেক্ট করে নেব। আমরা নেচার ট্রেন জেনারেটরে যাব। এইখানে আমরা এডিট করব। দুই পাশে আমরা কার্ভ করার জন্য
রিসেট করে দিই, কারণ জিনিসটা হচ্ছে না। আমরা মিডলে এটাকে আপ করব, মিডল থেকে ডাউন, এটা আপ, এটাকে একটু আপ করব। এই পাশে আমরা একটু আপ করব। সবগুলোকে আমরা একটু একটু রিসেট করে দিই সবগুলোকে। এখানে আমরা একটা ট্রেন জেনারেট করব নর্মাল। মাটির মতো, এটা সাইজ কয়টা কয়টা হবে? চারটা জেনারেট করে দিলাম আমরা। এটাকে আমরা এই গ্রুপটাকে এখান থেকে আমরা এখান থেকে সরিয়ে এইরকম একটা পজিশনে নিয়ে আসি। আমরা ইচ্ছা করলে এই গ্রুপটাকে কন্ট্রোল ধরে আরেকটা ডুপ্লিকেট আমরা করে নিতে পারি, অথবা আরেকটা আমরা এখান থেকে ট্রেন জেনারেট যা আছে আরেকটা গ্রুপ আমরা জেনারেট করছি। এটাকে আমরা ক্লোজ করে দিব। এটাকে আমরা যতদূর সম্ভব এটার সাথে অ্যাডজাস্ট করে দিই। ওকে, এবার আমরা এটাকে একটু এদিকে সরিয়ে নিই। এই গ্রুপ ডামি গুলাকে হাইড করে দিতে পারি। দুটা গ্রুপ ডামি আছে, আমরা
সিলেক্ট করে হাইড করে দিচ্ছি। ওকে, এবার আমি এইখানে প্লান্টেশনের জন্য কিছু কাজ করব। তো প্লান্টেশনটা করার জন্য আমরা এখানে এগুলো এর উপরে উঠে গেছে। আমরা এই গ্রুপটাকে হাইড করে এই গ্রুপটাকে একটুখানি অ্যাডজাস্ট করে নেব। লোকাল মুভমেন্টে আমরা এটাকে ব্যাস এইখানে আমরা এটাকে সেট এস ডামি করে রাখি। এবার আমরা এখানে কিছু প্লান্টেশন করব। কন্টেন্ট প্রপসে চলে যাব। এইখানে আমরা চলে আসবো গ্রাস এইখানে এই ধরনের ঘাস আছে। আমরা এখানে নিয়ে এটাকে আমরা ব্রাশ করে এইভাবে আমরা ব্রাশ করে দিয়ে দিব। যেটুকু আমরা ক্যামেরায় দেখতে চাই সেইটুকুর মধ্যে আমরা এই ব্রাশগুলো করে দিব। কিছু অন্য টাইপের আমরা এখানে দিতে পারি। এগুলো সিঙ্গেল করতে পারি। আবার
ওকে, এইখানে আমরা ফ্লাওয়ার দিতে পারি। এইখানে এখন আমরা ট্রি, কিছু গাছ, যেমন এইখানে আমরা এই পাম ট্রিটাকে এখানে দিয়ে দিই। তারপরে পাম ট্রিটার এখানে আমরা কিছু বুশ এরকম দিতে পারি। আমরা একটু ছোট করে দিলাম। আমরা এইটাকে এইখানেও আমরা দিতে পারি। এই অংশটুকুকে এখানে আমরা একটা অন্যরকম গাছ যা আছে সেখান থেকে আমরা দিই। গাছটাকে পজিশন করে দিই। ব্যাস, এখন আমাদের দৃশ্যটাকে ক্যামেরার মধ্যে নেওয়ার জন্য আমরা একটুখানি ক্যামেরা ইউজ করব একটা। এবং কোনো একটা অবজেক্টকে আমরা সিলেক্ট করে ক্যামেরাটার পজিশনটাকে ঠিক করে নেই। গাছটাকে আরেকটু আমরা সরিয়ে নিয়ে যাই। আমরা একটা স্কাই ইউজ করি। স্কাইটাতে আমরা ফগ ছাড়া আমরা আরেকটা করতে পারি। এইখানে ভলিউম ফগ, দৃশ্যটাকে ডেপথ বাড়ানোর জন্য। এইবার আমরা আরেকটু এরকম তুলে ধরি ক্যামেরা দিগন্তটাকে। এইবার যদি আমরা আরো করা যাবে, এই যে দেখেন আমাদের গ্রাম্য পথের মতো। এখন আমরা এটা একটা রেন্ডার ইমেজ দেখব।
এই গ্রামের একটা পথ, যেখান দিয়ে সবসময় মানুষ হাঁটলে যেরকম হয়ে যায় এরকম একটা আবহ তৈরি হয়ে গেল। আরো বিস্তারিত করা যাবে চাইলেই। এইখানে আমার এটা কুইক মোডে আছে, এটাকে হাই মোড করতে পারি, করলে এই জিনিসগুলো আরেকটু সুন্দর হবে। শেডও থাকবে, লাইটস, HDRI ইফেক্টটা যদি এখানে ইউজ করি, এরকম পাম ট্রিটাকে একটুখানি স্কেল করে দিই। আমরা আরেকটা ইমেজ টেস্ট দেখি। সুন্দর একটা সিন আমাদের এখানে এটা তৈরি হয়ে গেল। এইভাবে আমরা অনেক সিন তৈরি করতে পারি এবং সহজে তৈরি করতে পারি।